Wow, wow, wow. Wow. ওরে বাবা, wow. বৃষ্টি পড়তেছে না। মধুপুরের এই চেনা পথটা আজ যেন এক নতুন রূপ নিয়ে হাজির হয়েছে। বৃষ্টির প্রতিটি ফোঁটা যখন এই পিচ ঢালা রাস্তায় এসে পড়ছে, তখন চারপাশ থেকে একটা অদ্ভুত সোদা মাটির গন্ধ ভেসে আসছে। এই গন্ধটার মাঝে কেমন যেন একটা জাদুকরী নস্টালজিয়া আছে, যা এক নিমিষেই মনটাকে হালকা করে দেয়। বৃষ্টির এই হিমেল হাওয়ায় হাঁটতে হাঁটতে হুট করেই চোখে পড়ল রাস্তার মোড়ে সেই চেনা পানের দোকানটা। মনে হলো আজ যখন নিয়ম ভাঙারই দিন, তবে আর বাদ থাকে কেন? খিলি খিলি সাজানো মিষ্টি পান, সাথে একটু জর্দা আর চুন। একটা মিষ্টি পান মুখে পুরে দিতেই যেন জিভে এক অন্যরকম স্বাদের জোয়ার এলো। ঠোঁটের কোণে লেগে থাকা সেই লালচে হাসিটা যেন মনে করিয়ে দিল, সুখ আসলে খুব দামি কোনো জিনিসে থাকে না। সুখ লুকিয়ে থাকে রাস্তার ধারের এই ছোট্ট ছোট্ট আনন্দের মাঝে। প্রতিদিনই তো আমরা কোনো না কোনো নিয়মের বেড়াজালে আটকে থাকি। ঘড়ি কাঁটা ধরে জেগে ওঠা, চেনা ছকে দৌড়ানো, আর দিন শেষে একরাশ ক্লান্তি নিয়ে ঘরে ফেরা। মাঝে মাঝে মনে হয় বড় হয়ে আমরা বোধহয় নিজেদের ভেতরের আসল মানুষটাকেই হারিয়ে ফেলেছি। সবসময় গম্ভীর, সবসময় ভীষণ পারফেক্ট থাকার এই যে অভিনয়, এটা করতে করতে ক্লান্তি চলে আসে। আজ সব নিয়মকানুন একপাশে সরিয়ে রাখলাম। আজ কোনো বড় মানুষের গম্ভীরতা নয়, আজ একটু ছেলে মানুষই করার দিন। সব ব্যস্ততা ভুলে শুধু নিজের মতো করে একটা দিন কাটানোর দিন। তবে বৃষ্টির দিনের আসল উদযাপনটা কিন্তু চা ছাড়া একদমই অসম্পূর্ণ। এই ঠান্ডা আবহাওয়ায় এক কাপ ধোঁয়া ওঠা গরম চা হাতে পাওয়া মানে স্বর্গ হাতে পাওয়া। কিন্তু ছেলে মানুষের কি আর এক কাপে তৃপ্তি হয়? তাই চলল কয়েক দফায় চায়ের আড্ডা। এক কাপ শেষ হতে না হতেই মনের ভেতর জমে থাকা গল্পের ঝুড়ি খুলে গেল। তারপর আবার আরেক কাপ। চায়ের কাপে চুমুক দেওয়ার সাথে সাথে যেমন শরীরটা চাঙ্গা হচ্ছে, তেমনি হালকা হচ্ছে মনে সব জমে থাকা ক্লান্তিগুলো। এই ধোঁয়া ওঠা চায়ের কাপ আর বৃষ্টির শব্দ, এর চেয়ে সুন্দর কম্বিনেশন আর কী বা হতে পারে? দিনটা শেষ হয়ে আসবে, বৃষ্টিও একসময় থেমে যাবে। আবার হয়তো কাল থেকে ফিরে যেতে হবে সেই চেনা রুটিনে, সেই নিয়মের জীবনে। কিন্তু আজকের এই একটুকরো ছেলে মানুষই, এই বৃষ্টিতে ভেজা মিষ্টি পানের লালচে হাসি আর কাপের পর কাপ চায়ের আড্ডা আমার ভেতরের ক্লান্তিগুলোকে ধুয়ে মুছে সাফ করে দিল। আসলে আমাদের প্রত্যেকের ভেতরেই একটা ছোট শিশু লুকিয়ে থাকে। শত ব্যস্ততার মাঝেও মাঝে মধ্যে সেই শিশুটাকে একটু জাগিয়ে তুলতে হয়, একটু ছেলেমানুষি করতে হয়, শুধু নিজেকে নতুন করে ভালোবাসার জন্য, একটু প্রাণ ভরে বাঁচার জন্য। বেলা শেষের সাথে সাথে বৃষ্টিটাও হয়তো একসময় স্তিমিত হয়ে আসবে। চারপাশের এই মুখর প্রকৃতি আবার চেনা শান্ত রূপে ফিরে যাবে। কাল সকাল হতেই হয়তো আবার চড়তে হবে সেই চেনা যান্ত্রিকতার ট্রেনে, ফিরে যেতে হবে চেনা ছকে বাঁধা নিয়মের জীবনে। কিন্তু মনের কোণে আজ যে অদ্ভুত এক প্রশান্তি জমা হল, তার আয়ু কিন্তু ফুরিয়ে যাবে না। আজকের এই উদ্দেশ্যহীনভাবে বৃষ্টিতে ভেজা, রাস্তার মোড়ে দাঁড়িয়ে মিষ্টি পানের সেই লালচে ওষ্ঠাধরের হাসি আর কাপের পর কাপ ধোঁয়া ওঠা চায়ের আড্ডায় হারিয়ে যাওয়া, এই সব কিছুই আসলে এক একটা রিচার্জের মতো, যা আমাদের ভেতরে জমে থাকা সব ধূসর ক্লান্তিগুলোকে এক নিমিষেই ধুয়ে মুছে সাফ করে দেয়। আমরা বড় হতে হতে বড্ড বেশি হিসেবি হয়ে যাই, নিখুঁত হওয়ার তাড়নায় ভুলে যাই অকারণ হাসতে। অথচ জীবনটা তো কেবল দায়িত্ব পালনের খেরোখাতা নয়। তাই শত ব্যস্ততার মাঝেও মাঝে মধ্যে নিজের ভেতরে সেই অবুঝ শিশুটাকে একটু ছুটি দিতে হয়, একটু নিয়ম ভাঙতে হয়, একটু ছেলেমানুষি করতে হয়, শুধু নিজেকে নতুন করে ভালোবাসার জন্য, একটু প্রাণ ভরে বাঁচার জন্য। ভালো থাকুক আমাদের ভেতরে সেই আজন্ম শিশুটি। ভালো থাকুক মেঘ বৃষ্টির দিনে মনের কোণে জমে ওঠা এই ছোট্ট ছোট্ট সুখগুলো। একটা সময় চারপাশের এই মুখরতা কমে আসে,
মেঘ কেটে গিয়ে আকাশটা হয়তো আবার তার চেনা শান্ত রূপে ফিরে যায়। টিনের চালে সেই চেনা রিমঝিম শব্দটাও একসময় মিলিয়ে যায় বাতাসের বুকে। আর আমাদেরও ফিরে যেতে হয় সেই চিরচেনা নিয়মের বৃত্তে, ঘড়ির কাঁটার তীব্র ব্যস্ততায়। বড়বেলার এই জীবনে আমরা কত কিছুই না জমিয়ে রাখি, ছুটে চলার ক্লান্তি, নিখুঁত হওয়ার অভিনয় আর ভালো থাকার একরাশ মিথ্যে চেষ্টা। অথচ আজকের এই বৃষ্টি ভেজা মধুপুরের চেনা পথ, ঠোঁটের কোণে লেগে থাকা মিষ্টি পানের সেই লালচে আভা আর দফায় দফায় ধোঁয়া ওঠা চায়ের কাপে জমে ওঠা গল্পগুলো, এগুলো তো শুধু একটা দিনের গল্প নয়, এগুলো আসলে মনের এক একটা গোপন সঞ্চয়। ব্যস্ত দিনগুলোর ধূসর ভিড়ে যখন দম আটকে আসবে, তখন এই দিনটার কথা বড্ড মনে পড়বে। মনে পড়বে কোনো এক বৃষ্টিসিনা দুপুরে সব নিয়ম ভেঙে অবুঝ হওয়ার সেই আনন্দটুকু। কাদা লেগে যাওয়া জুতো জোড়া কিংবা ভিজে একসা হওয়া কাপড়ের দিকে তাকিয়ে সেদিন হয়তো ঠোঁটের কোণে এক চিলতে চেনা হাসি ফুটে উঠবে। আর মনে হবে, না, জীবনটা এখনো পুরোপুরি যান্ত্রিক হয়ে যায়নি।